এই যে অদ্ভুত একটা ডাক শুনতে পাচ্ছেন, এটা একটা জলময়ূরের ডাক। পদ্ম পাতায় যাদের জীবন, ইংরেজিতে পিজান টেইল জ্যাখানা বলা হয়। ময়ূর সবাই চেনে, তবে জলময়ূর অনেকেরই অচেনা। এটা নেউপিপি, পদ্মপিপি বা মেওয়া নামেও পরিচিত। লম্বালেজি অনিন্দ সুন্দর পাখিটি বাংলাদেশের দুর্লভ বিলুপ্ত প্রজাতির আবাসিক পাখি জলময়ূর। ভাসমান পাতার উপর হেঁটে হেঁটে জলজ উদ্ভিদে থাকা পোকামাকড় ও অমেরুদণ্ডী প্রাণী খায়। এছাড়া জলজ উদ্ভিদের কচি পাতা, অঙ্কুর ও বীজ খেয়ে থাকে। সচরাচর ওড়ার সময় করুণ সুরে নেউ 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 স্বরে ডাকতে থাকে। নামে ময়ূর হলেও তার সঙ্গে কোনো মিল নেই এই পাখিটির। আকারেও তুলনায় বেশ ছোট। জলেই এদের জীবন কাটে। বিশেষত পদ্মা পাতার উপরেই এদের চলাফেরা। থাকার মধ্যে আছে একটা লম্বা বাহারের লেজ। আসল ময়ূরের মতো পেখম মেলে না ঠিকই, কিন্তু সেটাই তাকে করে তুলেছে জলময়ূর। তবে এদের জীবনে স্ত্রী জলময়ূরের থেকে পুরুষ জলময়ূরের ভূমিকা অনেক বেশি থাকে। শুরু হয় সংসার বাধা দিয়ে। পুরুষ জলময়ূরের প্রতি আকৃষ্ট হলে স্ত্রী সেখানে যায় সংসার পাতে। পদ্মা পাতাতেই চলে তাদের জলজ জীবন, কিন্তু সেটা সাময়িক। 4টে ডিম পেড়েই চিরকালের মতো পুরুষটিকে ছেড়ে চলে যায় স্ত্রী জলময়ূর, আর ফিরে আসে না। তার পরের গল্প একটি সিঙ্গেল ফাদারের গল্প। হ্যাঁ, পাখিদের সিঙ্গেল ফাদার। ডিমের তা দেওয়া থেকে বাচ্চাদের বড় করা সমস্তটাই একা করে পুরুষ জলময়ূরটি। টানা 26 দিন তা দেওয়ার পর সন্তানদের খাওয়াই সে আগলে রাখে। ওত পেতে থাকে অন্যান্য পাখিরাও। সেই সব সামলে বড় হয় বাচ্চারা। তারপর তারাও চলে যায়। এভাবেই চলতে থাকে তাদের জীবন। স্ত্রী জলময়ূর সাধারণত একাধিক পুরুষের সঙ্গে প্রজনন করে। মায়ের আদর জোটে না বাচ্চাদের। সারা জীবন জলেই কাটে এই পাখির জীবন। গ্রাম বাংলায়, বিশেষ করে বাংলাদেশে এই পাখি দেখা যায়। তবে সংখ্যা কমছে জলময়ূরের। তাদের সংরক্ষণের কথা উঠছে নানা জায়গা থেকে।